আমরা পূর্বেই বলেছি আপনাদের যাদের বাচ্চা 10 মাস বয়সে বসে না, 11 মাস বয়সে দাঁড়ায় না, 12 মাস বয়সে হাঁটে না, তারা অবশ্যই 11 মাস বয়স থেকে চেষ্টা করবেন একজন ফিজিক্যাল ডাক্তারের শরণাপন্ন হতে। যারা চিরোপ্র্যাক্টিক অ্যাডজাস্টমেন্ট যেখানে আসে সেখানে শরণাপন্ন হইলে আপনার বাচ্চা একেবারে সুস্থ হয়ে যাবে। শুধু এতে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব থাকার কোনো কারণ নেই। যেমন এই বাচ্চাটার বয়স এখন কত? 17 মাস। 17 মাসে সে হাঁটতে গেলে পড়ে যায়। তার পাটা এইভাবে যখন নেওয়া হয় সোজা, এই পাটার ডিফারেন্স হলো এটা এখানে মোটামুটি আছে, কিন্তু এটা একেবারেই নাই বলতে এইখান পর্যন্ত আমরা আজকে প্রথম দিন কাজ করার পর এইটুকু দেখা যায়, কিন্তু এর আগে এই টান দিলে পাতাটা এখানে চলে আসছে, পা উপরে উঠাইলে পাতা চলে আসছে কোথায়? বাইরে। তাইলে তার এই পেশি শর্ট, এইটা মেরুদণ্ড থেকে শর্ট, কারণ তার হয়েছিল এখন থেকে জন্মের কতদিন পর? 28 দিন পর তার নিউমোনিয়া হয়েছিল। নিউমোনিয়া হওয়ার পর তার দিকে ইনকিউবেটরে রাখা হয়েছে, তাকে আইসিইউতে রাখা হয়েছে। সেই ওখানে রাখার ফলে তার যে স্বাভাবিক প্রক্রিয়া, হাত পা নাড়াচাড়া বা বিভিন্ন রকমের যে খাওয়ার করা কৌশল করার কথা ছিল সেগুলো সে করতে পারে নাই। করতে না পারতে যে হয়তো তার এখানে একটা ইঞ্জেকশনও দিয়েছিল, তাই না? এখানে স্যালাইন ফিট করে রাখছিল। তো স্যালাইন ফিট করে রাখার ফলে কি হয়েছে? তার এই পেশিটা শর্ট হয়ে গেছে। তো এই সুতরাং এটা তাকে বাচ্চা বাঁচানোর ক্ষেত্রে স্যালাইন ফিট করা লাগে, সেই ক্ষেত্রে দিয়েছেন। কিন্তু পরবর্তী সময়ে যে বাচ্চার ফিজিক্যাল এক্সারসাইজ দরকার, বাচ্চাকে ঠিকভাবে পৃথিবীতে বিচরণ করার একটা কৌশল দরকার, এটা আমাদের অনেকেরই জানা নাই। তো জানা নাই আমাদের গার্ডিয়ানরাও অনেক ক্ষেত্রে কি, যেমন ওইভাবে শিক্ষিত না, ওইভাবে আমাদের গার্ডিয়ানরা ওইভাবে জানে না। অনেকেই মনে করে যে বাচ্চা যেহেতু এমনি সুস্থ আছে, মোটামুটি সে হাঁটবে, সে দাঁড়াবে, কিন্তু না, সেটা হলো আপনার বাচ্চা দাঁড়ালো না, তখন কি করবেন? আপনার বাচ্চা হাঁটলো না, তখন কি করবেন? তবে আপনাদের খেয়াল রাখতে হবে যে বাচ্চা যতই ছোট হোক, আপনাকে প্রত্যেক সময় এই এক্সারসাইজটা করতে হবে, এটা করা উচিত। এটা করে দিলে কি হবে? তার এই পেশিটা শর্ট থাকবে না। পেশিটা শর্ট না থাকলে বাচ্চা খুব স্বাভাবিকভাবে হাঁটবে, তার পা এদিকে বাঁকাই যাবে না, এদিকে বাঁকাই যাবে না। তো এই অপর দিকে বাচ্চাটা আসে আমাদের কাছে আসতে, এই প্রথম দিন আমরা প্রতিদিন তাকে অ্যাডজাস্টমেন্টের আওতায় নিয়েছি। আমরা তার পুরোপুরি যখন সে একদম স্বাভাবিক হয়ে যাবে তখন চেষ্টা করবো। এই সব বাচ্চাদের সময় লাগে, অনেক সময় লাগে চিকিৎসা করতে, এটা 2-1 মাস হয় না। আমরা সপ্তাহে একটা করে চিকিৎসা দিব মাত্র তাকে। অপরদিকে সে কমপ্লিটলি সুস্থ হয়ে গেলে যদি সুযোগ থাকে আমরা আরেকটা ভিডিও দিব। আমরা ওয়েবসাইটে তাদের নাম্বার দিয়ে থাকি প্রত্যেক রোগীর, এবং রোগীদের সাথে আলোচনা করতে পারেন আপনারা আমাদের এখানে খরচ কিরকম, আমাদের এখানে বাচ্চারা সুস্থ হচ্ছে কিরকম, আমাদের এখানে বাচ্চারা কেমন আছে। তো এই সব বিষয়গুলো জানার জন্য একটা ভিডিও যথেষ্ট আমার মনে হয়, বেশি ভিডিও করার দরকার হয় না। তো এই বাচ্চাটা অনেকাংশে ভালো আছে, শুধু তার একটা পা শর্ট। আর এই পাটা যেটুকু শর্ট আছে, এই শর্টটা অটোমেটিকলি চলে আসবে, এটা কোনো বিষয় না, এটা চলে আসবে, এটা নিয়ে ভাবার খুব বেশি দরকার নেই। তারপরেও মাঝে মধ্যে একটু ব্যায়াম করা উচিত। আমার মাকে আমরা ব্যায়াম শিখাই দিতেছি এবং বলতেছি যে মাসে যে উনি দিনে 6 বার ব্যায়াম করা, কারণ বাচ্চাটা ওনার বাচ্চা যদি পৃথিবীতে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে তাইলে ওনার কাছে ভালো লাগবে। না, দুইটাই সমস্যা আছে, কিন্তু এটা কম, এটা হলো কম, ওটা বেশি।